আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুক অ্যাকাউন্টের জন্ম তারিখ অর্থাৎ বার্থডে হাইড করবেন কিভাবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি কাজটি ফেসবুক লাইট অ্যাপ দিয়ে করে দেখাবো। তো আমি ফেসবুক লাইট অ্যাপটি ওপেন করলাম। তো ফেসবুক লাইট অ্যাপটি ওপেন করার পরে উপরে 3 লাইন অপশনে ক্লিক করতে হবে। তো 3 লাইন অপশনে ক্লিক করলাম। তো প্রথমে বলে রাখি, এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে নিতে হবে। তো এরপর আমরা প্রোফাইলে চলে যাব। তো প্রোফাইলে চলে গেলাম। প্রোফাইলে যাওয়ার পরে আমরা একটু নিচের দিকে স্ক্রল করে আসার পরে অপশন পাবো সি মোর অ্যাবাউট ইউর সেলফ, এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাব। তারপরে আমরা বেসিক ইনফো নামের অপশন পাবো। বেসিক ইনফো অপশন পাবো। এখানে আমাদের জন্ম তারিখটা দেওয়া থাকবে, বার্থডে আমার এই জায়গায় দেওয়া আছে অক্টোবর 20, 1998। তো এটা আমরা হাইড করব। তো এখানে পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। তো আমি পেন্সিল আইকনে ক্লিক করলাম। পেন্সিল আইকনে ক্লিক করার পরে এরকমের অপশন আসবে। তো এরকমের অপশন আসলে আমার এটা ফ্রেন্স করা আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এই জায়গায় যে দুইটা মানুষের চিহ্ন আছে, এটা মানে ফ্রেন্স করা, এটাকে আমাদের অনলি মি করতে হবে। তো আমি এই মানুষের মাথার উপরে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এটা ফ্রেন্স করা, নিচে আমাদের কি করতে হবে, অনলি মি করতে হবে। তো আমি অনলি মি করে দিলাম। তারপরে আমরা আবার এটা হচ্ছে বার্থডে, মানে যেটা হচ্ছে তারিখটা। এখন বার্থ ইয়ার, আমাদের জন্ম সালটা হাইড করতে হবে। তো নিচের মানুষের চিহ্নতে ক্লিক করলাম। তারপর আবার অনলিমিতে ক্লিক করে দিলাম। তো আমার কাজ শেষ। এখন আর আমাদের জন্ম তারিখ কেউ দেখতে পাবে না, আমাদের আইডিতে জন্ম তারিখ শো করবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে কী ধরনের ভিডিও চান তা লিখে কমেন্টস করবেন ভিডিওর কমেন্ট বক্সে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।